প্রথম কথা, মায়ের দুধের ফ্লো এটা মেনটেন করো। ছাগল মানে জঙ্গল, এটা মেনটেন করো। যে জঙ্গল দিতে হবে, তুমি না জেনে যা খুশি জঙ্গল সিজনাল যা হয় সব এনে দাও। অন্তত একটা ছাগলকে 7.5 দিনের মধ্যে 50 গ্রাম জঙ্গল ঘাস দাও। তবে দিতেই হবে, অফ হবে না সব ছাগলের ক্ষেত্রে। যে কোনো জঙ্গল হোক, যেটা ওর খাওয়ার না সেটা বেঁচে বাদ দেবে, খাবে না, পরের দিন শিখে যাবে, তুমি আর এটা দিতে লাগে না। সেকেন্ডলি বায়ো অ্যাটমসফিয়ার, 90% ঘর, মানে আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সে প্রচুর আমাকে গভর্নমেন্ট থেকে ভিজিট করতে হয়, স্বনির্ভর গোষ্ঠী এই সেই, 90% ঘর লোকে ভুল করে। আমার জায়গা, আমার ঘর জানলা থেকে এখানে দেখতে সুবিধা, আমি বলে তো কিছু হয় না।